এখন আছি আমরা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম যেখানে চা চাষ হয়, এটা হলো সেখানে সেই যে মালানি ছেড়া সিন্স 1854 এইখানে সর্বপ্রথম চা চাষ হয়। ফাইনালি আমরা সিলেট যে কারণে আসছি চা বাগানে, যেটা দেখতে কাঙ্ক্ষিত সময় সেখানে চলে আসছি, কারণ একটু পরে আমরা সিলেট ছেড়ে বেরিয়ে যাবো সুনামগঞ্জের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চা বাগানে পৌঁছাইছি এবং একটু চা বাগানটা একটু টাইম দেবো, একটু ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো সেই মানি ছেড়া চা বাগান, যেটা 1854 সালে বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। এখানে চা চাষ শুরু হয়। তো দেখা যায় একটু ভিতরে যেয়ে ঘুরে আসি। ফাইনালি এখন চা বাগানে আসছি, সেই কাঙ্ক্ষিত চা বাগান। এইটা আসার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, বাট চা পাতাগুলো কেটে ফেলছে, তো মানে কয়েকদিন আগে কেটে ফেলছে, এই জন্য একটু বাগানটা ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু যখন সিজনাল টাইম থাকে, মানে চা বাগান পুরো পাতায় টসটসে থাকে, তখন দেখলে আর অনেক বেশি সুন্দর লাগে। তাও খুব ভালো লাগছে, এনজয় করতেছি। আই হোপ আপনারা সিলেট ঘুরতে আসলে অবশ্যই চা বাগান ঘুরবেন, অবশ্যই ভালো লাগবে। এটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। আর আমরা এখন যে চা বাগানটায় আছি, এটা হচ্ছে 1954 সালে বাংলাদেশে প্রথম চা চাষ হয় এখানে। সো বুঝতে পারছেন কতটা স্পেশাল এই চা বাগানটা। সো আজকের মতো এখানে, আর আমার ব্যাটারিতে চার্জ নেই। হ্যাঁ, ও ঢুকতে আমাদের 150 টাকা লাগছে এখানে, তাছাড়া ঢুকতে দিচ্ছিল না। আর আজকের মতো এখানেই, কারণ আমরা এখন সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। সো আমার ব্যাটারি চার্জ শেষ। সো আজকে মনে আর দেখাবে না। গুড বাই, বাই বাই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল। বাই। মৌলভীবাজার, এবং আমরা হচ্ছে পাহাড়ে যাচ্ছি, ফুলাউড়া পাহাড়ে। এবং আমার সাইডে দেখতেছে সরি চার সাইডে পাহাড়ি রাস্তায় মোটরসাইকেল এক মোড়ে। আর যে প্রকৃতির যে ভিউটা, এটা এক কথায় অসাধারণ। মানে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কতটা দিয়ে এনজয় করতেছে এটা আসলে একটু বুঝাইতে পারবো না।
এইটা হচ্ছে আমাদের আজকের রুম। আমাদের ওয়াশরুমটাও ঠিক আছে। সো এখন সুনাম ও এসিও আছে আমাদের। ওরকম না, আমরা সবসময় এসি রুমে উঠি। এটা একটু খারাপ না, এটা মিথ্যে হয়ে যায় না। মানে আমরা সিলেট থেকে সুনামগঞ্জে পৌঁছলাম এখন রাত 10টা বাজে। বাট সিলেট সুনামগঞ্জের রোড এতটা খারাপ, বাসে আসলে কেউ টের পাবে না, কিন্তু মোটর সাইকেল আসলে বুঝতে পারবে যে কতটা খারাপ। এখন তো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাইরে যাবো এবং বাইরে যাওয়ার খাওয়া দাওয়া এসে ঘুম, কোনো কথা হবে না। সো কালকে দেখা হচ্ছে বারেকটিলা, নীলাদ্রি এবং শিমুল বাগানে। বাই বাই।